নিয়ে যাচ্ছেন হাঁসের মিছিল, রাস্তাঘাটে মিছিল। খাবার চাই, দিতে হবে হাঁসের খাবার দিতে হবে। এই যে মিছিল চলছে, হাঁসের মিছিল এই যে চলছে। দেখেন কতগুলো হাঁস, সুন্দর লাগছে হাঁসের বাচ্চার মিছিলটা। গ্রাম্য মেটো পথে এক আদিবাসী বোন হাঁস পালন করে স্বাবলম্বী হয়েছে বলে জানা গেছে। এর আগে পালছিলেন? এর আগে কতগুলা? এর আগে 600 আসলে বিক্রি করছেন? বিক্রি করছে। এখন আবার সেই হাঁসের বাচ্চা হয়েছে। আল্লাহ হাফেজ। সাংবাদিক আশরাফ আলী।